খেতে রসু তাড়াতাড়ি। ভাত ঠান্ডা হচ্ছে, তাড়াতাড়ি এসো। ঠিক, দরজাটা খোলো, আমি জানি। এই বিরক্তিকর কাজটা আমাকেই করতে হবে। আশ্চর্য, কি হলো? আজই তো 18 তারিখ, তোমার তো রেজাল্ট বেরোনোর কথা। উত্তর দিচ্ছ না কেন? মা, বাবা তো শুধু শুধু খাচ্ছে, অমলেটটা নিয়ে এসো। আনছি আনছি। কথাটা কানে যাচ্ছে না। রেজাল্টের কি হলো? 5টা সাবজেক্টে ফেল করে গেছি মা। আর কতক্ষণ লাগবে? এত তাড়া দিলে হয়? হট, আমারই ভুল। আমার অনেক আগে মরে যাওয়া উচিত ছিল। আমি মরলে যখন সংসারের ভার কাঁধে এসে পড়বে, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। রাত্রিবেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়, এই ভেবে যে আমি মরলে গোটা পরিবারটাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। মালতি, প্রতি সেকেন্ডে ভয় হয় আমার। যদি পড়াশোনা করে ফেল করতো আমি কিচ্ছু বলতাম না। সবার দ্বারা সবকিছু হয় না, কিন্তু এই হারামজাদা। এই এই কিন্তু এই হারামজাদাকে আমি পড়া তো দূরের কথা, বই ছুঁতে পর্যন্ত দেখিনি। এই কেন পড়বি না তুই? হ্যাঁ, কিসের তো জেদ? হ্যাঁ, কিসের তো জেদ? হ্যাঁ, কিসের লাচ্ছা তুই? হ্যাঁ, আমি মেরে তোকে আমি বাবাকে মারবি? নিজের বাবাকে? মা, ষোলকলা পূর্ণ হোক। আজ তোকে আমি বলে দিচ্ছি, তুই থেকে শিখবি। যখন তুই জন্মেছিলিস তখন তোকে আমার এই কাঁধে চড়িয়ে গোটা পাড়া ঘুরে বেড়াতাম, আর আজ 22 বছর পরেও তোকে সেই কাঁধে চড়িয়ে ঘোরাতে হচ্ছে। লাগে, বুকে লাগে, কেন জানিস? কারণ আমি বাপ। আর না, অনেক হয়েছে, আর না। মালতী, আমি আর নিতে পারছি না। তুমি তোমার ছেলেকে তোমার টাকা পয়সা যা আছে সব দিয়ে দাও, আর তারপরে গয়নাকারি যা আছে সব বার করে দাও। সব বার করে দিয়ে ওকে ওকে বাড়ি থেকে চলে যেতে বলো, ওর নিজের রাস্তাকে খুঁজে নিতে বলো। হ্যাঁ, ছেলে বলে তাই তো বলছি। আমি যা বলছি সেটা আমার রোর সকলের ভালোর জন্যই বলছি। এই যে এই যে এই যে এই যে এই যে বইগুলো, এই যে এগুলো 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 কি দরকার? এই ছাইপাশগুলোর কি দরকার? এই যে শোনো শোনো, তুমি যে ওই চায়ের দোকানে তারপরে ছাদে বসে ওই যে সিগারেটে ফুফু করে টান মারো না, ওটা তুমি ধোঁয়া টানো না। কি টানো জানো? টানো রক্ত, আমার বুকের রক্ত। আমার জীবনে যদি ভুল হয়ে থাকে সেটা একটাই, সেটা তোমার মতো ছেলেকে জন্ম দেওয়া। সি কোথায় যাচ্ছ? আমাকে জন্ম দিয়ে বাপ করেছে, তোমারও নিশ্চয়ই তাই মনে হয়? তাই যদি মনে হয় তোমাকে জন্মার সময় গলা দিবে। বোঝে না সে, বোঝে না সে, তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না সে, তো